হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের জন্য একটি গাড়ি নিয়ে আসলাম, টয়োটা ব্র্যান্ডের অ্যাক্সিও ফিল্ডার মডেলের একটি গাড়ি, যার রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে মডেল ইয়ার 2013, রেজিস্ট্রেশন ইয়ার 2018। পুরো গাড়িটা আপনাদেরকে দেখাবো, পার্ট বাই পার্ট গাড়িটা নিয়ে কথা বলবো। প্রাইসটা থাকবে অবশ্যই ভিডিও লাস্টে, না টেনে পুরো ভিডিওটা দেখার আমন্ত্রণ করলাম। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রইল আমার অন্তরস্থল থেকে ভালোবাসা। আসেন আমরা গাড়িটা দেখি। ভিউয়ার্স, আমরা হচ্ছে 2013 মডেলের একটি অ্যাক্সিও ফিল্টার গাড়ি দেখতেছি। তো গাড়িটার কালার হচ্ছে সিলভার কালার, কন্ডিশন খুবই বেটার কন্ডিশন। তো আসলে আপনাদেরকে গাড়িটা দেখাই, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে গাড়িটার আসলে কন্ডিশনটা কতটা সুন্দর, কতটা নিখুঁত। দেখেন, সামনের হেডলাইট, গ্রিল, ক্লাসিকের বাম্পার, ফগ লাইট, প্রত্যেকটা জিনিস একেবারে 100% ফ্রেশ। সামনে স্টিলের বাম্পার লাগানো আছে, বক্স বাম্পার। এখন যে বক্স বাম্পারটা চলতেছে সেই বাম্পারটা লাগানো আছে। গাড়িটার A to Z প্রত্যেকটা জিনিস হচ্ছে অরিজিনাল। সামনের গ্লাস, পিছনের গ্লাস, কালার, হেডলাইট প্রত্যেকটা জিনিস অরিজিনাল। পুরো গাড়িটা আপনাদেরকে দেখাবো। ডান পাশ থেকে একটু আমরা গাড়িটা একটু দেখি, চাকার ভিউটা। চাকাগুলো খুব কাছ থেকে আপনাদেরকে দেখাবো, কারণ গাড়িটার মধ্যে 4টা চাকাই একেবারেই নতুন। হ্যাঁ, অ্যালোয়িংগুলো খুব সুন্দর, 4টা চাকা একেবারে নতুন। কাছ থেকে আমরা দেখাবো চাকাগুলা। গাড়ির লুকিং, 13 গাড়ির মধ্যে যে লুকিংটা আসে, মাথাটা চোখটা খুব সুন্দর লাগে। রেনশেডগুলো প্রত্যেকটা রেনশেড একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। ডোর হ্যান্ডেলের মধ্যে নিকিল আছে, নিকিল কালার আছে, নিকিলের জন্য হ্যান্ডেলগুলো খুব সুন্দর লাগে। বাম পাশ থেকে একটু আমরা দেখি ইন্টেরিয়রটা, নতুন গাড়ির মতো। শোরুমে সাধারণত শোরুমে যে রিকন্ডিশন গাড়ি থাকে ঠিক দেখতে রিকন্ডিশন গাড়ির মতন ইন্টেরিয়রটা একেবারেই ফ্রেশ। প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে, অরিজিনাল স্টিকারটা আছে, জাপান থেকে যে স্টিকারটা আসছে। আরেকটা সুন্দর যে একটা জিনিস হচ্ছে, ডোর খোলার পরে ফিল্টার যে লাইটিং, একটা পাওদানিতে লাইটিং আছে, সেই লাইটিংটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে অ্যাক্সিও লেখা লাইটিং হয়ে ওঠে, রাত্রেবেলা খুব সুন্দর লাগে। এটা অরিজিনালি গাড়ির সাথে যদিও আসে না, এটা লাগাতে হয়। যে ভদ্রলোকের গাড়িটা ছিল উনি লাগিয়েছে, যাই হোক খুব সুন্দর লাগে। পিছন থেকে একটু দেখাই আপনাদেরকে পিছনটা। এই যে ডোর খোলার সাথে সাথে অ্যাক্সিও লাইটিংটা চলে আসে। দিনের বেলাও খুব সুন্দর লাগতেছে, বাট রাত্রেবেলা এটা খুবই সুন্দর লাগে, চমৎকার। গাড়িটার একটু সিলিংটা আমরা দেখি, একেবারে ফ্রেশ সিলিংটা। এই গাড়িগুলোর রুম লাইটটা হচ্ছে LED লাইট। ভিতরে সিলিংয়ে যে লাইটটা সেটা হচ্ছে সাদা আলো হয়, রাতের বেলা আলোটা খুব সুন্দর লাগে। পিছন থেকে ভিউটা একটু আমরা দেখি। করোলা ফিল্টার, পিছনের ভিউটা। আসলে এটা গাড়িটার মধ্যে যে স্টিলের বাম্পারটা লাগানো আছে এটাকে বলা হয় বক্স বাম্পার। আগে যে বাম্পারগুলো থাকতো গোল বাম্পারটা, ওটা এখন ভালো লাগে না, কেউ লাগায় না। বক্স বাম্পারটা অনেক সুন্দর লাগে, চমৎকার। আর আরেকটা বিষয় হচ্ছে, পিছনের বাম্পারের যে শো লাইটটা আছে, সাধারণত পিছনের বাম্পারের এই যে শো লাইটটা, এই শো লাইটটা কিন্তু লাইটিং হয়। পার্কিং দিলে পার্কিংয়ের সাথে লাইটটা জ্বলে ওঠে, খুব সুন্দর লাগে। আপনাদেরকে একটু দেখাবো এখন। জি, পিছনের শো লাইটটা দেখতে পাচ্ছেন, বাম্পারের শো লাইটগুলো জ্বলতেছে, যেটার জন্য রাতের বেলা খুব চমৎকার লাগে, দারুণ লাগে এই জায়গাটার মধ্যে। হ্যাঁ, যদিও অরিজিনাল এটা আসে না, এটা করাইতে হয়। আমরা একটু লাইটটা একটু দেখি, ব্যাক লাইটটা একেবারে ফ্রেশ। ব্যাকলাইটটা খুব ভালো করে একটু দেখায় আপনাদেরকে। লাইটার মধ্যে একটা স্কেচ নাই, একটা দাগ নাই।
পিছনে ফিল্টার গাড়িটা পিছনে স্পলারটার কারণে সৌন্দর্যটা আরোটা অনেক বৃদ্ধি করেছে। স্পলারটার কারণে অনেক সুন্দর লাগে ফিল্টার গাড়িগুলো। এখানে লাইট আছে, ব্রেকের সাথে লাইটটা জ্বলবে। আমরা একটু ব্যাকডালটা একটু খুলে দেখাবো আপনাদেরকে। হ্যালো ভিউয়ার্স, পিছন থেকে একটু আমরা দেখি গাড়িটা। এলপিজি করা গাড়িটা তেলের গাড়ি ছিল, তেলে ইউজ করতো ভদ্রলোক। ঠিক 6 মাস আগে গাড়িটা এলপিজি কনভার্ট করেছে কোম্পানি থেকে। তো যাই হোক, এলপিজির কাগজ ডকুমেন্ট সব কিছু আছে, কাগজপত্র আছে। পিছন থেকে একটু আমরা ইন্টেরিয়রটা একটু দেখার চেষ্টা করি, আপনাদেরকে দেখাই, সিলিংটা একটু দেখাই। গাড়িটা একেবারে কসকসা কন্ডিশনে আছে, একেবারে কসকসা যেটাকে বলে। 100% অরিজিনাল কালার, সব কিছু অরিজিনাল, A to Z নিখুঁত, কোনো খুঁত নাই গাড়িটার মধ্যে। ডান পাশ থেকে গাড়িটা একটু আমরা দেখি। প্রত্যেকটা গ্লাস আমরা একটু ফলো করব। প্রত্যেকটা গ্লাস হচ্ছে অরিজিনাল গ্লাস, টয়োটা। এই যে দেখেন টয়োটা। এই পিছনের ডোরের ডান পাশে গ্লাসটা টয়োটা। এই যে হচ্ছে অরিজিনাল টয়োটা। আরও আপনাদেরকে দেখাই। এই হচ্ছে টয়োটা অরিজিনাল গ্লাস। এই অরিজিনাল গ্লাসের যে ইলেকট্রিক লাইনটা হয়, হিটার লাইনটা, ডিজিটাল নাম্বার প্লেটের স্টিকার। হ্যাঁ, বাম পাশে চলে আসলাম, বাম পাশে দরজার গ্লাস। এই যে টয়োটা অরিজিনাল গ্লাস। এই যে হচ্ছে টয়োটা অরিজিনাল গ্লাস। এই যে অরিজিনাল গ্লাস। এই যে হচ্ছে অরিজিনাল গ্লাস। পিছনে চলে আসলাম আমরা। এই যে হচ্ছে অরিজিনাল গ্লাস টয়োটা এবং কি জাপানিজ স্টিকার 1 2 3 4 4 স্টার। মানে তার মানে হচ্ছে জাপান থেকে যখন গাড়ি আসছে বাংলাদেশে 4 গ্রেডের গাড়ি হিসাবে আসছে। আর সাধারণত আমরা জানি 4 গ্রেডের গাড়িগুলো অনেক ভালো কন্ডিশন হয়। তো এখন আমরা ডান পাশ থেকে, ড্রাইভিং সাইড থেকে একটু ইন্টেরিয়রটা আমরা একটু দেখবো। চলে আসলাম আমরা ডান পাশে ড্রাইভিং সাইডে। হচ্ছে XUX চাবি তিস্তার একটি গাড়ি। মাইলেজটা একটু আমরা দেখব। 57,784 মাইলেজ, 100% অরিজিনাল মাইলেজ। কোনো টোনিং নাই, কোনো কারসাজি নেই। গাড়িটা যে ভদ্রলোকের ছিল সে খুব কম ইউজ করছে। গাড়িটার মধ্যে একটি হেলিকপ্টার আছে, খুব সুন্দর রানিংয়ে। যখন গাড়ি চালানো হয় হেলিকপ্টার পাখাটা এভাবে ঘুরে। যাই হোক, প্রত্যেকটা জিনিসই আপনাদেরকে দেখাই। এ হচ্ছে সানসেট, এ হচ্ছে সানসেটগুলা, এই হচ্ছে সানসেট। এগুলো কখন ইউজই করা হয়নি। যাই হোক, এই হচ্ছে রুম লাইট। রাতের বেলা সাদা আলো হয় তো এই জন্য একেবারে ফকফকা হয়ে যায়। আমরা এখন দেখব ইঞ্জিন রুমটা। হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে আসলাম সামনে ইঞ্জিন সাইডে। ইঞ্জিনের দেখার জন্য আমরা চলে আসলাম। আমরা একটু ইঞ্জিন রুমটা একটু ভালো করে দেখি।
আমরা যে গাড়িটা আপনাদেরকে দেখালাম পুরা গাড়িটা ঘুরিয়ে আমরা দেখালাম, ভিতরে বাইরে সামনে পিছনে ডানে বামে ইঞ্জিন রুম ব্যাকডালা প্রত্যেকটা জিনিস দেখানোর চেষ্টা করলাম এবং বাকিটা সরাসরি আপনাদেরকে গাড়িটা দেখান ভিজিট করার জন্য অনুরোধ করলাম। আমাদের গাড়িটা কোথায় ভিজিট করবেন? ঢাকা তেজগাঁ এফডিসি গেট সুপারস্টার হোটেল হলিডে ইনের পাশে ঢাকা মেট্রো কার শোরুমে চলে আসবেন গাড়িটা ভিজিট করার জন্য। আমাদের গাড়িটার মডেল ইয়ার হচ্ছে 2013, রেজিস্ট্রেশন ইয়ার 2018, সিরিয়াল নাম্বার হচ্ছে 26, ঢাকা মেট্রো মিরপুর বিআরটি রেজিস্ট্রেশন, সিলভার কালার, খুব গুড কন্ডিশনের একটি গাড়ি। মাত্র 6 মাস আগে এলপিজি কনভার্ট করা হয়েছে। আমাদের গাড়িটা এলপিজি কনভার্ট করেছে, এটা ডকুমেন্টসগুলো আছে। আমাদের গাড়ির ব্যাটারিটা নতুন লাগানো আছে, ব্যাটারির কাগজ আছে। ভিতরে ব্যাক ক্যামেরা টিভি নেভিগেশন লাগানো আছে, নতুন লাগানো হয়েছে, সেটার পেপারস আছে। 4টা চাকা নতুন লাগানো আছে, সেটার পেপারসটা আছে। এবং কি গাড়ির মধ্যে যখন কিনবেন এক্সট্রা একটা স্পেয়ার একটা চাবি পাবেন। ডকুমেন্টস নিয়ে কোনো টেনশন নেই, 100% নিশ্চয়তা থাকতে পারেন। গাড়িটা আপনারা কেনার সাথে সাথে আপনাদের নামে অনারশিপ ট্রান্সফার করে দিবে। আর আমাদের গাড়িটা আপনার যে কোনো জায়গা থেকে যে কোনো এক্সপার্ট দেখে নিতে পারেন। এবং কি রহিমা আফরোজ না বানা যে কোনো জায়গা থেকে টেস্ট করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ভালো জিনিস গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবো আমরা। আমাদের গাড়ির প্রাইসে আমরা চলে আসি। প্রাইসটা কত? 14,80,000 টাকা আস্কিং প্রাইস। অবশ্যই দাম কমবে, এটা ফিক্সড না। যাই হোক, আপনাদেরকে অনার করা হবে, চলে আসবেন। স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন, গাড়ি দেখবেন, ভিজিট করবেন। আমাদের খুব নিকটে হাতির ঝিল, টেস্ট ড্রাইভ করবেন, চালাবেন। না চালালে বুঝতে পারবেন না এই গাড়ির পারফরমেন্সটা কী। শোরুম থেকে একটা গাড়ি, নতুন গাড়ি, রিকন্ডিশন গাড়ি কিনে চালালে যে একটা পারফরমেন্স পাওয়া যায়, এই গাড়িটা চালালে সেম পারফরমেন্স পাবেন, এটা আমি বলতে পারি। যাই হোক, আমি আব্দুর রহমান, রমনা পার্কের সামনে থেকে আমরা আছি এখন। রমনা পার্কের সামনে যদি একটু রমনা পার্কে একটু দেখাই। রমনা পার্কে আছি, খুব সুন্দর পরিবেশ, বিকাল টাইম, খুব ন্যাচারাল পরিবেশের মধ্যে আজকে আপনাদের জন্য রিভিউ করলাম। আজকের জন্য বিদায় নিই, আবার নতুন কোনো গাড়ি নিয়ে নতুন কোনো স্থানে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।